এই যে আমাদের টমেটো ক্ষেত দেখেন, আবার এই পাশে ভেন্ডি আছে, ছোট গাছে ভেন্ডি হইতাছে। এই যে ভেন্ডি, কত ছোট গাছ। ভেন্ডি গুলা কিন্তু খেতে অসাধারণ, অনেক সুন্দর ভেন্ডি গুলা। গাছগুলা ছোট হইলে কি হবো, ওই যে ফুল ধরছে অনেকগুলা, এগুলা গাছ ছোট থাকলে অনেক স্বাদ। এই পাশে টমেটো দেখছেন ভেন্ডি গাছগুলা।